আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। এই যে রাইস কুকারটা দেখছেন, এই রাইস কুকারটার তলি নষ্ট হয়ে গেছিলো, পানি পড়ে পুড়ে নষ্ট হয়ে গেছিলো। নিজেদেরকেও বাদ, অনেকে বলবে যে বাদ হয়ে যাবে, এটা আসলে এটা তৈরি করা যায়। অনেকে মনে হয় যে, অনেকে মনে করতে পারে যে এটা করা যায় না, আসলে যায়। এটা যেটা কয়েল বসে থাকে সেটাই নষ্ট হয়ে গেছিলো মূলত। তো এটা আমরা নতুন করে বানায় নিয়ে আসছি, বানায়ে এটা তৈরি করে, এটা নতুন করে তৈরি করে সেট করে নতুন করে আবার কয়েল বসায়ে দেখেন আমি এখন এটা লাইন তৈরি করে দিচ্ছি। আমি অবশ্য ভাঙ্গা অবস্থায় দেখাতে পারি নাই, ভুল হয়ে গেছে, আমার ভাঙ্গা অবস্থায় দেখানো উচিত ছিল। তো যাই হোক, নেক্সট অন্য কোনো কুকার এমন আসলে আমি আপনাদের দেখাবো অবশ্যই। তো দেখেন এটা লাইন সংযোগ দিচ্ছি আমি। দেখেন এইটা হচ্ছে সুইচ, আমরা পি সুইচ বলি সাধারণত। এটা মূলত আমার লাইন কানেক্ট ডিসকানেক্ট এগুলোই করে থাকি। তো আমি এটা ভালো আছে কিনা একটু চেক করে নিব। সিরিজ লাইনে দিয়ে চেক করছি। দেখেন এটা দুইটা তার লাইন দিয়ে এখানে সুইচটা চাপ দিলে বোঝা যাবে যে লাইন যদি বন্ধ হয়ে যায় তাহলে ভালো আছে। হ্যাঁ, ঠিক আছে, এটা ওকে আছে। দেখেন এটা এখন আমি চেক করে নিলাম, এখন এটা লাগাই নিব। দেখুন এটা লাগিয়ে দিচ্ছি। এটা লাগিয়ে দিয়ে লাইন টানবো। দেখেন সময়ত ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা দেখছেন, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে আমার যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এটা আমি লাগিয়ে নিয়েছি। এখন যে কাজটা করব সেটা হলো, এই যে হচ্ছে সাদা যেটা দেখছেন, দেখেন আমি কোথায় কোনটা দিচ্ছি। পি সুইচের সুইচের হ্যাঁ, পি সুইচের এক পাশে হচ্ছে সাদাটা হচ্ছে কমন লাইনটা দিয়ে দিলাম। আর একটা হচ্ছে, দেখেন একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি একটা করে। কমন লাইনটা একদম পি সুইচের এক পাশে দিলাম এবং ডাইরেক্ট লাইনে চলে গেল। আর একটা লাইন ঢুকবে, এটা হচ্ছে ওয়ার্মের লাইন। ওয়ার্মেরটা হচ্ছে পি সুইচের এক পাশে যাবে, অর্থাৎ যেটার আউটপুট হবে, পি সুইচ থেকে যেটা আউটপুট হবে সেটা হচ্ছে ওয়ার্মের লাইন। দেখেন এই যে ওয়ার্মের লাইন, এটা কুক, আর এটা পাশে একটা ওয়ার্ম। তো কুকের লাইনটা হচ্ছে ফিউজের সঙ্গে যাবে, ডাইরেক্ট চলে যাবে। দেখেন এটা দিয়ে দিচ্ছি, লাইনটা লাগিয়ে নিলাম। লাইনটা লাগিয়ে নিলাম, দেখেন। তো এখন আমি যে কাজটা করব, এটা এই যে আউট লাইনটা দিয়ে দিচ্ছি কয়েলে। এইটা যখনই আউট করবে তখন হচ্ছে আমার কুকির লাইনটা চলে যাবে। দেখেন সবাই তো ভিউয়ার্স, কাজ তেমন কিছুই না, বুঝতে পারলে একেবারেই সহজ। লাইনটা খুবই সহজ করে নিলাম। আর এই যে হলুদ যে লাইনটা দেখছেন, এই লাইনটা মূলত আর্থিন লাইন। এটা দেখছেন যে হলুদ লাইনটা, এটা আর্থিন লাইন। অর্থাৎ কুকারে যদি হালকা শক আসে তাহলে এটা বডি করে দিলে ওটা আর শক আসে না। দেখেন আমি এখন এটা চেক দিচ্ছি, দেখেন দেখেন ওয়ার্মে লাইন আসছে। আর দেখেন সিরিজ লাইনে দিছি আমি, এটা লাইট জ্বলছে, তার মানে সিরিজ লাইন দিলে কুক, এই যে কুকে আসছে, দেখেন কুক চলে আসছে। আমি যেহেতু ভিতরে কুকার দিয়ে রাখছি, এই হাঁড়ি দিয়ে রাখছি, এই জন্য ডাইরেক্ট পানি ধরে বসতেছে। দেখেন এটা ওকে ওকে হয়ে গেছে। তো আসলে কাজ দেখলে, চেষ্টা করলে সবই সম্ভব করা। দেখেন আমি গ্রাউন্ডের সঙ্গে হলুদ লাইনটা মানে বডির সঙ্গে লাগাই দিচ্ছি, কারণ যাতে যদি কোনো বডি লাইন থাকে তাহলে সেটা এটা আউট হয়ে যাবে আর কি এখান থেকেই। দেখেন
এটা করে দিচ্ছি। এখন আমি এটা ব্যাক পার্টটা অর্থাৎ পলিটা লাগাই দেব। দেখেন তলিটা লাগিয়ে নিচ্ছি। এই যে এটা হচ্ছে লাগিয়ে নিলাম। জাস্ট আমি তারটা ভিতর থেকে স্টেপ করে নিচ্ছি আর কি। এটা হয়ে গেছে। এই যে হাঁড়ি দেখেন, এটা কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ অন্য একটি ভিডিও নিয়ে নেক্সট দেখা হবে আবার। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আমি। আল্লাহ হাফেজ।